আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম ভিডিও এডিটিং এর নতুন একটি পর্বে। আজকে আমরা কপিরাইটস ফ্রি সাউন্ড কালেকশন নিয়ে কথা বলবো। অর্থাৎ আমাদের ভিডিও এডিটিং নিয়ে কাজ করতে চাইলে আমাদের অনেক রকমের সাউন্ড লাগবে, অনেক ইফেক্ট সাউন্ড লাগবে, অনেক রকমের ট্রানজিশন সাউন্ড লাগবে, পাশাপাশি অনেক রকমের ডকুমেন্টারি সাউন্ড লাগবে। সাউন্ড খুব ইম্পর্টেন্ট বিষয়। আপনি যদি কপিরাইট ফ্রি কন্টেন্ট তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই কপিরাইট ফ্রি মিউজিকটা ইম্পর্টেন্ট। তো কপিরাইট ফ্রি মিউজিকটা হচ্ছে আপনি ফেসবুকের কন্টেন্টের জন্য আলাদা, ইউটিউবের কন্টেন্টের জন্য আলাদা। যেহেতু আপনি ফ্রিতে আপনি কালেক্ট করবেন তাহলে আপনাকে একটু কষ্ট করতে হবে। অর্থাৎ আমাদের অনেক ভিডিও আছে যেখানে ফেসবুকে আপলোড করবো তাহলে ওই সাউন্ডটা শুধু ফেসবুক থেকে নিতে হবে, আবার ইউটিউবে আপলোড করবো ওই সাউন্ডটা বাদ দিয়ে আবার ইউটিউবের জন্য ইউটিউবের সাউন্ড অ্যাড করতে হবে। আদারওয়াইজ ওই প্ল্যাটফর্মে এটা সাপোর্ট করবে না এবং কপিরাইট দিবে। তো ফেসবুকের জন্য ফেসবুক সাউন্ড কালেকশন লিখে সার্চ করলে আপনি এই যে মেটা সাউন্ড কালেকশন এই লিঙ্কটা পাবেন। এখানে ক্লিক করবেন, একদম সহজ, facebook.com/sound এই লিঙ্কে চলে আসলেই আপনি এখানে সার্চ করেন। আপনি যদি লেখেন যে আপনি অ্যারাবিক সাউন্ড লাগবে, একটা এক্সাম্পল, আমি অ্যারাবিক লিখলাম, এখানে দেখেন আমি প্লে করতে পারবো। আচ্ছা, এখানে হচ্ছে যে আমার মাইক্রো এই রেকর্ডিং অন আছে, এই জন্য এটা প্লে হচ্ছে না, মানে সাউন্ড শোনা যাচ্ছে না। এবং আপনি চাইলে এখানে কোন জেনারেতে চাচ্ছেন, অ্যাম্বিয়েন্ট সাউন্ড চাচ্ছেন নাকি অন্যরকম চাচ্ছেন, সিনেমেটিক, ক্লাসিক্যাল, ইলেকট্রনিক, ফোক, সব রকমের পাবেন। আবার হচ্ছে যে এখান থেকে অ্যাংরি নাকি হচ্ছে যে চিল মুডের, কনফিউজ মুডের, কনফিডেন্ট মুডের, কোন মুডের চাচ্ছেন, এবং এখান থেকে ডিউরেশন কত সেকেন্ডে চাচ্ছেন, বড় ভিডিও মানে বড় সাউন্ড নাকি ছোট সাউন্ড চাচ্ছেন, ভোকাল মানে ভোকাল থাকবে নাকি নো ভোকাল, মানে কোনো রকমের ভোকাল থাকবে না। ভোকাল বলতে অনেক কিছু সাউন্ড আছে না যে কথাও, মানে কোনো গান আছে যেগুলো কথা বলতেছে, আর কিছু শুধু মিউজিক। সো নো ভোকাল দিলে আপনি শুধু মিউজিকগুলো পাবেন। তো এখানে স্লো মুডের নাকি ফাস্ট মুডের, এরকম বিভিন্ন রকমের ব্যাপার আছে। এভাবে চাইলে আপনি সাউন্ড এখান থেকে দেখতে পারেন। এখান থেকে সাউন্ড দেখলেন, যেমন এগুলো আমি সব ক্লিয়ার করে দিলাম। এখানে আমার সাউন্ড আমার মতো করে বের করলাম, এইখানে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, একদম সহজ। ক্লিক করলে ডাউনলোড, সেভ করলে ডাউনলোড হয়ে যাবে। এটা হচ্ছে গেল কিসের জন্য? ফেসবুকের জন্য। এবং সাউন্ড ইফেক্ট পাবেন যেখান থেকে, যেগুলো ছোট ছোট ইফেক্ট, যে 2 সেকেন্ড 1 সেকেন্ডের বিভিন্ন। আপনি এখানে সার্চ করতে পারেন যে ধরেন যে মাউস ক্লিক, এই যে ক্লিক সাউন্ড পাবেন। এখানে সব রকমের সাউন্ডগুলো এখান থেকে আপনি নিতে পারবেন খুব সহজেই। এটা গেল হচ্ছে যে ফেসবুকের ক্ষেত্রে। এবার ইউটিউবের ক্ষেত্রে, ইউটিউবে আসবেন। ইউটিউবে আসার পর এইখানে ইউটিউব চ্যানেলে আসলাম, আমি এদিক থেকে ইউটিউব স্টুডিওতে আসবো। ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব স্টুডিওতে আসবো। আসার পর নিচের দিকে আমরা দেখব, যে এই অডিও লাইব্রেরি, অডিও লাইব্রেরিতে ক্লিক করব। ইউটিউবের ক্ষেত্রে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সব কিছু কিছু অডিও ইউজ করার ক্ষেত্রে আপনাকে ডেসক্রিপশনে কিছু লিখতে হবে। সো এটা অনেকে ঝামেলা, আমার কাছে ঝামেলা মনে হয়। মানে তাহলে সেক্ষেত্রে কী করবেন, যেমন এখানে সাউন্ড এফেক্ট, ছোটো ছোটো সাউন্ড এফেক্টগুলো এখানে পাবেন, আর এখানে মিউজিকগুলো পাবেন। সেখানে এই যেখানে আপনি স্পেসিফিক করে মুড দিতে পারবেন, জেনারি, কোন জেনারি চাচ্ছেন। ধরেন যে আপনি সিনেমেটিক চাচ্ছেন, ওকে, অ্যাপ্লাই। তারপর এখানে আবার ক্লিক করলেন, এই যে অ্যাট্রিবিউট রিকোয়ার্ড নট রিকোয়ার্ড, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি অ্যাট্রিবিউট রিকোয়ার্ড মানে কি, আপনি যে সাউন্ডগুলো ব্যবহার করবেন ওরা অনেক সময় বলে দেয় যে আপনার ভিডিও ডেসক্রিপশনে এই লেখাটা লিখে দিতে হবে, আদারওয়াইজ এই সাউন্ডটা কপিরাইট দেবো আমরা। এই জন্য অ্যাট্রিবিউট নট রিকোয়ার্ডটা ক্লিক করে দিলে সবচেয়ে ভালো। তাহলে আর আপনাকে সাউন্ড সরাসরি ব্যবহার করবেন, কোনো টেনশন নাই যে অ্যাট্রিবিউট লিখতে হবে, যে ডেসক্রিপশনে কিছু লিখতে হবে, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। দেখবেন যে অনেকেই এরকম ভিডিওতে সাউন্ড ব্যবহার করে ডেসক্রিপশনে কিছু লিখে দেয়, এইটার ক্ষেত্রে বাধ্যতামূলক থাকে। এই জন্য অ্যাট্রিবিউট নট রিকোয়ার্ড দিয়ে দেবেন। এবং এখানে আরও অপশন আছে, ডিউরেশন কেমন চাচ্ছেন, আর্টিস্ট নেম বা ট্র্যাক টাইটেল কোন টাইপের চাচ্ছেন সেটা লিখতে পারেন। এখানে সাউন্ড পাবেন, এই যে এখানে ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, ইজি প্রসেস, সেম MP3 ডাউনলোড হয়ে যাবে, সেভ করতে পারবেন।
এই দুটো সাইট গেল ইউটিউব ফেসবুক আলাদা, এবং সম্মিলিতভাবে কিছু সাইট আছে, তবে এখানে মাঝে মাঝে মিউজিক কপিরাইট ধরে, বাট বেশিরভাগ ক্ষেত্রে ধরে না। সেটা হচ্ছে পিক্সাবে। pixabay.com, এখানে আসবেন। আসার পর এইখানে অল ইমেজের জায়গায় এখানে ক্লিক করবেন মিউজিক। তারপর আপনি যেই মিউজিক চাচ্ছেন আপনি লিখলেন অ্যারাবিক মিউজিক লিখলেন। জাস্ট আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি আর কি। এখানে আবারও আপনাকে যে অল ইমেজের জায়গায় মিউজিকটা ক্লিক করতে হবে। তাহলে দেখেন শুধু মিউজিকগুলো আপনি পাবেন, ডিউরেশন দেওয়া আছে, এবং ডাউনলোড বাটনে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তাহলে মিউজিক নিয়ে আশা করি আর আমাদের টেনশন নাই, অর্থাৎ আমরা যে কোনো জায়গা থেকে আমরা সাউন্ড আনতে পারি। এরকম আরও অনেক সাইট আছে, তবে এগুলোই বেস্ট। এগুলো থেকে নিলে টেনশন ফ্রি, কোনো কপিরাইটের ঝামেলা নাই। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।